মেশিনের নাম কি ভাইয়া? এই মেশিনের নাম কি? সিএনসি রাউটার। সিএনসি রাউটার। এটা দিয়ে কার্ডে ডিজাইন করা হয় তাই না? কম্পিউটারের কমান্ডের মাধ্যমে। তাহলে আপনাদের কাজ তো অনেক সহজ হয়ে গেছে নাকি? হ্যাঁ, খরচ কেমন এটাতে ভাইয়া? প্রায় 10 থেকে 15 লাখ টাকা পাবো। মেশিনটার দাম? ও, আর ডিজাইনগুলো করতে কেমন খরচ নেন? ডিজাইনের উপর নির্ভর করছে। ডিজাইনের উপর নির্ভর করে খরচ তাই না? সিএনসি রাউটার বলে এটাকে। ওকে ভাইয়া।